न्यूट्रलाइज द पॉजिटिव चार्ज ऑफ द न्यूक्लियस एंड एटम जेड नंबर ऑफ एक्स्ट्रा न्यूक्लियर एटम प्रोटोन आहिले इते प्रोटोन की होय ठीक আছে प्रोटोन की होय इट इज ए फंडामेंटल पार्टिकल व्हिच मे बी कॉल्ड द न्यूक्लियस ऑफ हाइड्रोजन प्रोटोन की होय एटा फंडामेंटल पार्टिकल होय जाक निकि कबो परो जे न्यूक्लियस ऑफ हाइड्रोजन बुलियो इट हैज ए पॉजिटिव चार्ज तार चार्ज तो किमान होय इट हैज ए पॉजिटिव चार्ज द चार्ज इज 1.6 into 10 to the power minus 19 coulomb hoy okay ar mass kiman hoy 1.67 into 10 to the power minus 27 kg now comes your neutron what is neutron this is very easy theory hoy so iman details er ekona em gosto korilole hol tumaloke jun khini importance ma koi dim ekhini bhal dore class or likhiba neutron ki hoy it is a chargeless fundamental particle neutron or nijor kono charge nai प्रोटोन और चार्ज আছে प्रोटोन और की चार्ज प्रोटोन पॉजिटिव चार्ज न्यूट्रॉन और कोनो चार्ज नाइ तार मास किमान है न्यूट्रॉन और 1.6749 into 10 to the power minus 27 kg है ओके द फॉलोइंग टर्म्स आर यूज्ड टू डिस्क्राइब द कंपोजिशन ऑफ ए न्यूक्लियस न्यूक्लियस ऑफ की থাকে ओके न्यूक्लियस निजे की है ओके प्रोटॉन्स एंड न्यूट्रॉन्स ऑफ ए न्यूक्लियस आर कलेक्टिवली कॉल्ड न्यूक्लियस न्यूक्लियस माने की है प्रोटॉन्स और न्यूट्रॉन्स ऑफ कलेक्टिवली न्यूक्लियस बुली कहा है एटॉमिक नंबर की है द नंबर ऑफ प्रोटॉन ऑफ न्यूक्लियस इज कॉल्ड द एटॉमिक नंबर ऑफ द एटम एटॉमिक नंबर माने जिमान न्यूक्लियस और जिमान ता प्रोटॉन আছে সেই প্রোটনক কি কয় হয় এটমিক নাম্বার বলি কয় হয় মাস নাম্বার কি হয় সোয়া মাস নাম্বার হলগে টোটাল নাম্বার অফ প্রোটনস এন্ড নিউট্রনস প্রেজেন্ট ইন এ নিউক্লিয়াস ইজ কলড মাস নাম্বার Total number of protons and neutrons present in a nucleus is called mass number and is denoted by A. Jiman number of protons or neutrons ami add korim tete ami ki pam mass number pam. Ar mass number to A re dekhua hoy. So number of protons in an atom Z disu, number of electrons in an atom suppose Z, number of nucleus in an atom A. Ite number of neutrons keneke ulaba A minus Z korile ami number of neutrons pam. Okay. नेक्स्ट इज योर न्यूक्लियर मास की है टोटल मास ऑफ द प्रोटॉन्स एंड न्यूट्रॉन्स प्रेजेंट इन ए न्यूक्लियस इज कॉल्ड न्यूक्लियर मास प्रोटॉन्स और न्यूट्रॉन्स और जो टोटल मास हम जब ऐड कर दो तेतिया हम न्यूक्लियर मास पाम ओके तार पछत की कसे न्यूक्लियस तो केने के लिखे बुली कइसे एने पा तुम लगे हेरी हैंड एखन देखि आसा नेकी देखिसु मैम ओके ओके The nucleus is symbolically represented as X, A, Z. X माने की है chemical symbol of the element. X is the chemical symbol of the element. A की है mass number. Z की है atomic number. ठीक है सर? एक तो कहने के माने nucleus तो कहने के लिखे है. X तो तुम्हारे को chemical symbol of the element. Suppose A तो धरा. Lithium नामी. X माने की है suppose lithium धरा. A माने की है मास नंबर A six तो मतलब है मास नंबर Z माने की है एटॉमिक नंबर टाइप और इतु नहीं है बरो बट कथा तो कोई सारो इतने आइसोटोप्स एंड आइसोबार और आइसोटोन्स ठीक है सर यहाँ ठीक की कॉन्सेप्ट है आइसोटोप्स वाला द एटम्स ऑफ एन एलिमेंट व्हिच हैव द सेम एटॉमिक नंबर बट डिफरेंट मास नंबर आर कॉल्ड आइसोटोप्स ओके इतने सर यहाँ तो की कोशिश है कि एटॉमिक नंबर तो यहाँ तो सेम बट मास नंबर तो डिफरेंट আমি জানো তলৰ টু হলা এটমিক নাম্বাৰ জেড ইজ অলৱেজ দ এটো জেড টু কি এটমিক নাম্বাৰ ইহঁতৰ এটমিক নাম্বাৰ 3 এটমিক নাম্বাৰ সেম হয় বুলি কৈছে আৰু মাস নাম্বাৰটো কি হয় ডিফাইন ওপৰ মাস নাম্বাৰটো ডিফাইন 6 আৰু 7 লিথিয়াম টু এটা আইসোটোপ হয় ঠিক আছে লিথিয়াম হেজ লিথিয়ামৰ দুটা আইসোটোপ আছে কি লিথিয়াম Li63 এণ্ড Li73 ओके लिथियम दुटा आइसोटोप आइसोटोप की है एटॉमिक नंबर माने तलर पार्ट तो ए तलर पार्ट तो एटॉमिक नंबर बोले को है एटॉमिक नंबर तो सेम থাকে আৰু মাস নাম্বার তো ডিফারেন্ট থাকে ओके देन कम्स योर आइसोबार आइसोबार की है सो द एटम्स हैविंग द सेम मास बट डिफरेंट एटॉमिक नंबर यात आइसोबार এবাৰ মাস নাম্বাৰটো সেম থাকে বাট এটমিক নাম্বাৰটো ডিফাইন থাকে সো হিয়াটক কি কহা আইসোবার কহা হয় এতিয়া সবা হাইড্রোজেন আৰু হিলিয়াম ইহতৰ
কি কইছে সব মাস নাম্বার উপর তো ওদের মাস নাম্বার হয় মাস নাম্বার থ্রি থ্রি মাস নাম্বার তো সেম থাকে বাট এটমিক নাম্বার তো ডিফারেন্ট থাকে সো হাইড্রোজেন এন্ড হিলিয়াম আর হোয়াট আইসোবার হয় ওকে হাইড্রোজেন এন্ড হিলিয়াম আর আইসোবার হোয়াই আইসোবার কেন সিহঁতৰ মাস নাম্বার এইটো থ্রি থ্রি মাস নাম্বার তো সেম আর এটমিক নাম্বার তো ডিফারেন্ট দ্যাটস ওয়াই দে আর নোন এজ আইসোবার নাও কামস ইয়ার আইসোটোন আইসোটোন কাক কোয়া হয় আইসোটোন হলগে টিনা সালয় তুমি এতে জয়েন করেছা নাকি আইসোটন কি হয় দ্য এটম সেভিং দ্য সেম নাম্বার অফ নিউট্রনস আর কল আইসোটন যদি সিহঁতৰ নিউট্রন টু সেম নাম্বার অফ থাকে তেতিয়াহলে আইসোটন বুলি কয় হয় এটা নিউট্রন কেনেকে পাবা ক্লোরিনৰ দুটা আইসোটন আছে ক্লোরিন টু আইসোটন হয় সিহঁতৰ নিউট্রন টু সেম হয় বুলি কৈছে ওকে নিউট্রন টু কেনেকে পাম 37 মাইনাস 17 করলে মই কিমান পাম 20 পাম ওকে এনেকে 39 মাইনাস 19 করিলে 20 পাম ওকে সো এতিয়া চোৱা সিহঁতৰ যেতিয়া আমি মাইনাস কৰো সিহঁতৰ নিউট্ৰনটো আমি চেম পাওঁ সো আইসোটোন কি হয় যেতিয়া আমি মাইনাস কৰো নিউট্ৰনটো চেম পাওঁ সেইটোকে কি কোৱা হয় আইসোটোন বুলি কোৱা হয় সিহঁতৰ নিউট্ৰনটো মানে চেম থাকে সো ক্লোৰিন এটা হয় ক্লোৰিন এটা কাইণ্ড অফ আইসোটোন হয় ওকে সো নেক্সট এইটো লিখি লোৱা আইসোটোনটো লিখি লোৱা তোমালোকে বাকীখিনিও লিখিবা কিন্তু এইটো পিছত লিখিবা ঘৰত লিখিবা এইটো লিখি লোৱা কেনেকে আমি আইসোটোনত আমি নিউট্রনস খিনি ইকুয়াল পালো সিহঁতক মাইনাস কৰিলোঁ কেনেকে মাস নাম্বাৰৰ পৰা আমি এটমিক নাম্বাৰটো যদি মাইনাস কৰো তেতিয়া আমি কি পাওঁ আইস নিউট্রন পাওঁ আৰু নিউট্রনটো একে হলে কি হয় আইসোটোন হয় আইসোটোন টো লিখে লোৱা মেম এক্সাম্পল টো লিখি লম না একলগে অ লিখি লোৱা আৰু মাইনাস কৰি মই কেনেকে লিখিছো এটো লিখি লোৱা অ মেম ঠিক আছে হয়েছে লিখা ম্যাম অলপ আছে ম্যাম অ কোৱা ম্যাম 19 নম্বৰটো পটেশিয়ামে হয় পটেশিয়াম হয় জানিছো ক্লোৰিনৰ এটো বেলেগ হয় দিজ আৰ স্পেশাল ক্লোৰিনৰ নিজৰ এটো আইসোটোন হয় 19 নম্বৰ সোৱা 19 নম্বৰ পটেশিয়াম হয় এটোটো জানো বাট দিজ আৰ ডিফৰেন্ট দিজ আৰ এইবিলাক আইসোটোন আইসোবাৰ ক্লোৰিনৰ নিজৰ এইকেইটা আইসোটোন হয়
হাইড্রোজেন আর হিলিয়াম সব বেলেগ বেলেগ হয় বাট দিজ আর কি হয় আইসোবার হয় তো হেনে কো আইসোটোন এগুলো স্পেশাল কেসেস হয় আইসোটোন আইসোবার আইসোটোপস হতে কি হয় অ্যাটমিক নাম্বার ডিফাইন হলো হতে ক্লোরিনের একটা পার্ট হয় ঠিক আছে ওকে হয়েছে লিখা তোমালোকৰ হয়েছে ম্যাম ওকে নেক্সট ওয়ান কি হয় ম্যাম কোয়া ম্যাম ক্লোরিন মানে ব্ল্যাক মোল লগত আইসোটোন নহয় নেকি নাই নহব সব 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 এলিমেন্টস আইসোটোন আইসোটোপ নহয় লিথিয়াম এটা হয় হাইড্রোজেন হিলিয়াম এটা হয় ক্লোরিন হয় এব্লাক স্পেশাল কিছু মানে এলিমেন্টসে হয় সবে আইসোটোন আর আইসোটোপ হব নোয়ারে ওকে সো নেক্সট অ্যাটমিক মাস ইউনিট কি হয় ওকে অ্যাটমিক মাস ইউনিট মানে এএমইউ বুলি কোৱা হয় ইম্পর্টেন্ট হয় তো ওয়ান অ্যাটমিক মাস ইউনিট ইজ ডিফাইন্ড এজ 1/12 অফ দা অ্যাকচুয়াল মাস অফ কার্বন 12 এটম মানে অ্যাটমিক মাস ইউনিট কি কৈছে 1/12 কার্বন এটম আমি জানো যে কার্বন 12 এটমৰ যোনটো 1/12 পার্ট আমি পাম হেতুক 1 এমইউ বুলি কোৱা হয় ওকে এতিয়া 1 এমইউ ভ্যালু কিমান হয় 1.66 × 10⁻²⁷ কেজি এনেকুৱা বিলাক যে এইবিলাক ভ্যালুজ বিলাক ইম্পর্টেন্ট হয় কার কিমান চার্জ কার কিমান কেজিস ওকে এবিলাক তোমাকে ভালদরে পিছত লিখি লবা সো 1 এমইউ মানস কার্বন 12 এর এক ভাগর মানে 12 ভাগ অঙ্কটো জিমান হয় হেতুকে 1 মাস অ্যাটমিক মাস ইউনিট বলি কয় তো 1 এমইউ হে ভ্যালু তো কিমান হয় এটো ভ্যালু তো কিমান হয় এ ভ্যালু তো হলগে এটো 1.66 × 10⁻²⁷ কেজি বলি কয় এটা রিলেশন বিটুইন এএমইউ এন্ড ইলেকট্রন ভল মানে অ্যাটমিক মাস ইউনিট আর ইলেকট্রন ভলটার রিলেশনটো কি হয় 1 এএমইউ ইকুয়াল টু 931 মেগা ইলেকট্রন ভল্ট ঠিক আছে 1 এএমইউ কি মানে 931 মেগা ইলেকট্রন ভল্ট নাও কাম কিটা লিখিব না লাগে মজুন কিটা কম লিখিব হে কিটা লিখিবা পিছত লিখিবা তোমালকে নোটটো পাই যোৱাৰ পিছত নাও কামস ইয়ার মাস ডিফেক্ট ওকে মাস ডিফেক্ট কি হয় দ্য ডিফারেন্স বিটুইন মাস অফ এ নিউক্লিয়ন এন্ড দ্য সাম অফ দ্য মাসেস অফ ইটস কনস্টিটিউয়েন্ট নিউক্লিয়ন ইজ কল মাস ডিফেক্ট মাস ডিফারেন্স বিটুইন মাস অফ এ নিউক্লিয়ন আর সাম অফ দ্য মাসেস নিউক্লিয়নৰ নিজৰ মাস আর যিমানখিনি মাস হয় সেইখিনি যোনখিনি আমি এড কৰি পাওঁ সেইখিনি মাসৰ যদি ডিফারেন্স কৰো তেতিয়া আমি কি পাওঁ মাস ডিফেক্ট পাওঁ এটা নিউক্লিয়াস ললো কনসিডার দ্য নিউক্লিয়াস কৈছে এক্স এ জেড ওকে ইট হ্যাজ জেড প্রোটনস এন্ড এ টু জেড নিউট্রনস দেয়ারফর দ্য কনসিডার দ্য নিউক্লিয়াস এ জেড এক্স ইট হ্যাজ জেড প্রোটনস এন্ড এ টু জেড নিউট্রনস therefore the mass defect is therefore mass defect ki hoy yator okay delta m equal to z mp plus a minus z z mane ki hoy eto z protons or z ki hoy okay then mp mp mane mass of proton a minus z ki hoy neutrons to hoy okay then mn minus m mn mane ki hoy mass of neutron aru m a m to ki hoy mass of nucleus etu likha important hoy ite class ot etu likha mass defect ki hoy nucleon or nijor mass aru plus jiman khini mass thake he khini add kori jun khini mass pa ei sum to mass or pra jodi ami ei nucleus or nijor mass to minus kori diu tete ami mass defect pa suppose eta nucleus loisu x a z z mane ki hoy ete ki hoy z ta proton ase aru neutron kiman ase ডেটা প্রোটন দিস ইজ আওয়ার প্রোটন আর নিউটন কেনে কে পাই এ মাইনাস জেড কইলে নিউটন পাই আমি দেখাইছিল যে 23 মাইনাস কিমান আছে জিমান কৰি পিনে আমি হেৰিটো পালো 23 নহয় জি ভ্যালু আছে মাইনাস কৰি আমি নিউটন পাইছিল সো নিউটন কেনে কে পাই হদা অ্যাটমিক নাম্বার মাইনাস দা প্রোটন কইলে আমি নিউটন পাও সো ইয়াতে হেকানে এটো লিখিছে এ মাইনাস জেড নিউটন দেয়ারফর মাস ডিফেক্ট কি হবো ডেল্টা এম মাস ডিফেক্ট মাস মানে এম দি বুঝায় আর ডেল্টা ডিফেক্ট মাস ডিফেক্ট সো আগত ডেল্টা লাগিব ওয়াই ডেল্টা বিকজ দ্য ডিফারেন্স বুলি কৈছে ওকে ইটা সো তাৰ পিছত কি পাবা এমপি এমপি মানে কি হয় প্রোটন মাস অফ
proton. Mass of proton. Mass of proton. Proton of pisot k proton of because MP money mass of proton. E z to ki hoy z is the proton. Proton plus a minus z. A minus z ki hoy neutron. Mn money ki hai mass of neutron. Minus m. M money ki hai mass of nucleus. E to likhila. Position and nebula. They repeat regular. No, I will repeat code your soon. Okay, so a key go say it good. Mass defect here defines between the mass of a nucleon and the sum of the mass of its constituent nucleon is called mass defect. Okay, mass defect or key go say nucleon or don't to nizor mass are minus the sum of the masses. Ziman masses as a type of the minus for you. Titiami mass defect. A can at a to mass defect will about this. Chica said X mane amargo at a nucleus will be considered for you. A aru Z. A is our the heavy atomic number. Z is the multa coloniki copy. Yeah. A to ki hai mass number. A to ki hai tumalukar. A is our mass number and Z is the atomic number. Because so Z to mane actually ki hai? A to proton hai. Aru neutrons ami kene ke paam? Atomic number apra. Jodi ami mass number to define minus koi do. Titi ami neutrons paam. Tar pichot mass defect to swa delta M. Delta itu angle symbol to ki boli kwa hai? Delta boli kwa hai. Okay. Why delta? Because we are finding the difference. That's why it is known as delta. Okay. Then so ki hobo delta m equal to z m p plus a minus z m n minus m. A z to ki hoy proton hoy. Z to ki hoy proton hoy. Okay. Aro MP ki hai? Mass of proton. Proton or mass to hobo. Thik ase. P mane kimanta proton ase. Sorry. Z mane kimanta proton ase. Aro MP mane proton to mass kiman ase. Aro A minus Z mane ki hai? Neutrons hai. Kimanta neutrons ase A minus Z dot. Aro MN mane ki hai? Neutron or mass to kiman hai. Thik ase. Aro AM to ki hai? Mass of nucleus. Nucleus or mass. It will likhi lo aru to bahut important a porikha ra hai. It will likhi lo. Chapter 7 jitia complete hobo tumaloko keta test lom moi kintu olop time ase baru ek bole mok lagibo keta man class hoise likha tumaloko mass defect hoise ma okay itte swam ki koise. Next is our packing fraction. Packing fraction ki hai? The packing fraction of a nucleus is its mass defect per nucleon. Mane eta nucleon not kimanta mass defect ase. So packing fraction of a nucleus is its mass defect per nucleon. Eta nucleon not kimanta mass defect ase. Hetu kwa hai packing fraction. So PF. PF bolu diya hai denote kore. PF of a nucleus, mass defect divided by mass number. Mane eta nucleon or kimanta mass defect. So, ami kya mass defect, ami janu je delta m re bujhwa hoy. Mass defect is delta m, thik ase. And mass number kiman hoy amar a re mass number dikon kwa hoy. So, etu ke ki kwa hoy packing fraction. Packing fraction means mass defect divided by mass number. PF of a nucleus is related to stability of a nucleus. PF actually ki hai? Stability of a nucleus will you kwa hai yaar. Okay. Itu likhi ba na lage. Episode likhi ba. Next ki hai? Binding energy. This is important. Itu likhi ba lage. Itiya class likhi ba lage. Binding energy ki hai? Binding energy. Agadhe bujhila.
binding energy of a nucleus may be defined as the energy required to break up a nucleus into its constituent particle and to separate them to such a large distance that they can't interact with each other. Binding energy of a nucleus, energy required to break a nucleus. Mane suppose eta amar nucleus asile, a nucleus tuk ami jodi break koribo lage, tite amak eta energy dorkar hoy. Ei energy tuk ki koa hoy, binding energy. Aru separate koribo je, separate kori ekdom large distance o ki, and to separate them to such a large distance that they can interact with each other. Mane a nucleus to jite bhangi bhogai dibo tite duta partor bhangi jabo to eto ta part hol eto ta part hol aru iman dur distance or jabo je hoti nijor hazor interaction koribo nware so he interaction koribo nwara plus jun to energy di bhag pa goise nucleus to he nucleus to ki koa hoy binding energy boli koa hoy bujisa बाइंडिंग एनर्जी तो कैसे बुझा डेल्टा ई बी इज द बाइंडिंग एनर्जी एंड एम इज द मास डिफेक्ट ऑफ ए न्यूक्लियस देन डेल्टा ई बी इक्वल टू डेल्टा एम इनटू सी स्क्वायर आमी जे पाउ थ्योरी ऑफ रिलेटिविटी व्हाट इज द थ्योरी ऑफ रिलेटिविटी Fermat's theory of relativity E equal to ki hai mc square okay so a e mc square to actually nothing but the binding energy hai okay so delta eb is the binding energy m is the mass defect of a nucleus then delta eb equal to delta m into c square etu kaam kar likhilo binding energy to likhilo tumal ke এটা নিউক্লিয়াসক ভগা ভাগ মানে দুটা ভাগত ভগাবলে যোনটো এনার্জি লাগে হেতুকে বাইন্ডিং এনার্জি বুলি কোৱা হয় আৰু ইমান দূৰত ভগাই পিনে দিব যে হিহঁত দুটাৰ মাজত কোনো ইন্টাৰেকচন ইন্টাৰেকচন হ'ব নোৱাৰিব আৰু ডেল্টা ই বি টো কি বুলি কোৱা হয় বাইন্ডিং এনার্জি আৰু এম টো কি কোৱা হয় মাস ডিফেক্ট তো ডেল্টা ই বি ইকুৱেল টু ডেল্টা এম ইনটু সি স্কোৱাৰ ইট ইজ অলসো নোন এজ থিওরি অফ রিলেটিভিটি too important both टेन मिनिट्स पीछे मीटिंग शेष हो जाए आको रिजाइन कर दो होइसे लिखा यस मैम ओके इतिया सुआ की होइसे इतिया एक्सप्रेशन ऑफ बाइंडिंग एनर्जी ओके एक्सप्रेशन ऑफ बाइंडिंग एनर्जी की कोइसे सुआ वी नो दैट मास डिफेक्ट आमी मास डिफेक्ट तो एटो फार्मूला अथनी अलग आगत पढ़िसो যে মাস ডিফেক্টৰ এটো ফৰ্মুলা হয় যে ডেল্টা এম ইকুৱেল টু জেড এম পি প্লাছ এ মাইনাছ জেড এম এন মাইনাছ এম এইটো আমি ফৰ্মুলা পাইছো কত পাইছো অলপ আগত কেনেকে চাই লওঁ ৰবা মাস ডিফেক্টৰ ফৰ্মুলা এইটো পাইছো মাস ডিফেক্টৰ ফৰ্মুলা ঠিক আছে এই ফৰ্মুলাটোকে আমি লৈছো কত গ'ল ओके ए फॉर्मुला तो के आमी लइसो ठीक আছে লোয়ার পিছত ইতিয়া আমি কি কৰিছো মাস ডিফেক্টৰ আমি সৰি বাইন্ডিং এনার্জি লগত আমি কেনেকে বনাম ইটো তো ডেল্টা ই বি ডেল্টা ই বি ডেল্টা ই বি এ ডেল্টা ই বি তো ঠিক আছে এ ডেল্টা ই বি তে এ ডেল্টা ই বি আমি এক্সপ্রেশন উলাব লাগি কাৰ লগত বাইন্ডিং এনার্জি এন্ড মাস ডিফেক্ট ওকে ডেল্টা ই বি লিখিলো দেন ডেল্টা এম আছে ঠিক আছে ডেল্টা এম কোনটো হয় এটো হয় আমাৰ ডেল্টা এম डेल्टा एम इनटू सी स्क्वायर डेल्टा एम जगह आमी की करिम मास डिफेक्ट जो फर्मुला है हे फर्मुला तो आमी पुट करिम एंड देन सी स्क्वायर आछे सी स्क्वायर तो लिखी दिम
বুঝিছা নে নাই বুঝা? চোৱা, আমি কি পাইছিলো যে ডেল্টা ই বি আমি পাইছিলো, ৰাইট? যে ডেল্টা ই বি ইকুৱেল টু ডেল্টা এম ইনটু সি স্কুৱেৰ হয়, ৰাইট? এতিয়া চোৱা, ডেল্টা এম মানে মাছ ডিফেক্ট হয়, মাছ ডিফেক্টৰ কাৰণে আমি এইটো ফৰ্মুলা পাইছিলো, আগতে ওপৰত পাইছিলো, ঠিক আছে? ত' তাৰ পৰা আমি লিখি ললো, লিখি লোৱাৰ পিছত কি কৰিম, এই যোনটো ফৰ্মুলা হয় ডেল্টা এমৰ, সেই ডেল্টা এমৰ আমি ইয়াতে পুট কৰি দিম। পুট কৰি দিয়াৰ পিছত যোনটো চি স্কুৱেৰ আছে, পিছত চি স্কুৱেৰটো লিখি দিবা, ইউ উইল গেট দ্য ভেলু। বুজিছা নে নাই বুজা? ওকে, চোৱা কি হয়, ডেল্টা ই বি ইকুৱেল টু ডেল্টা এম ইনটু চি স্কুৱেৰ, এইটো হলগে তোমাৰ বাইণ্ডিং এনাৰ্জিৰ ফৰ্মুলা। এতিয়া আমি কি কৰিম, ডেল্টা এম মানে আমি জানো যে মাছ ডিফেক্ট হয়, মাছ ডিফেক্টৰ কাৰণে এটা ফৰ্মুলা আছে, এইটো ফৰ্মুলা। এই ফৰ্মুলাটো আমি ক'ত ক'ৰ পৰা পাইছো, মাছ ডিফেক্টৰ পৰা পাইছো। মাছ ডিফেক্ট ক'ত আছে, আগত আছে, আমি আগত পঢ়ি আহিছো জাষ্ট, এইটো মাছ ডিফেক্টৰ ফৰ্মুলা, এইটো ৰবা, এইটো মাছ ডিফেক্টৰ ফৰ্মুলা হয়, এইটো মাছ ডিফেক্টৰ ফৰ্মুলা হয়, এইটো ফৰ্মুলাই আমি ইয়াতে লিখি ললো, এইটো ফৰ্মুলা আমি ইয়াতে লিখি ললো, ঠিক আছে? লিখি লোৱাৰ পিছত কি কৰিম, এতিয়া আমি ডেল্টা এমৰ জেগাত এই ফৰ্মুলাটো, ডেল্টা এমৰ জেগাত আমি এই ফৰ্মুলাটো ইয়াত পুট কৰি দিলো, ঠিক আছে? আৰু চি স্কুৱেৰটো আছিলে, চি স্কুৱেৰটো লিখি দিলো। ত' আমি বাইণ্ডিং এক্সপ্ৰেশ্যনত বাইণ্ডিং এনাৰ্জি পাই গলো। বুজিছানে নাই বুজা? এভৰিওৱান ক্লিয়াৰ? ইয়েছ মেম। অ'কে, এতিয়া লিখি লোৱা, ইম্পৰ্টেণ্ট হয় এইটো। কোনখিনি পৰা লিখিবা, বাইণ্ডিং এনাৰ্জিলৈকেতো লিখিছে চাগে ন, এক্সপ্ৰেশ্যন অফ বাইণ্ডিং এনাৰ্জি পৰা লিখা। এইখিনি পৰা লিখা, এইখিনিলৈকে লিখি থোৱা, এইটো পিছত বুজাই আছো অলপ, লিখি থোৱা এতিয়া বৰ্তমান। হয়েছে লেখা? হয়েছে ম্যাম। Yes ma'am. ওকে ওকে, এতিয়া চাওক কি কৈছে, বাইণ্ডিং এনাৰ্জি পাৰ নিউক্লিয়ন। ওকে, বাইণ্ডিং এনাৰ্জি পাৰ নিউক্লিয়ন মানে কি হয়, যোনটো আমি বাইণ্ডিং এনাৰ্জি পাইছিলো ডিভাইডেড বাই কি লিখিম, এ লিখিম। এ মানে কি হয়, মাছ হয়। ওকে, এতিয়া চোৱা, ই বি, ই বি ভেলু আমি এইখিনি পাইছিলো, ত' মই কি কৰিছোঁ, এইখিনি গোটেইখিনি লিখি দিছোঁ। এ ভেলু কি হয়, টু হয়। অ'কে, টু কিয় হ'ল এ ভেলু, লেটাৰ চেক কিট আউট, আগত যাওঁ।
A মানে actually হয় কি আসলে okay so A কি আসলে মাস নাম্বার আসলে ঠিক আছে A কি আসলে আমার মাস নাম্বার আসলে তো এতিয়া কি হব A ভ্যালু আমি 2 লৈ লম তো 2 লম কেন আমি এতে পহিছো অলপ আগত পার নিউক্লিয়ন কি পাটা আসলে রবা ইয়া প্যাকিং ফ্র্যাকশনৰ কি কৈছো যে ইট ইজ আ মাস ডিফেক্ট পার নিউক্লিয়ন কারণে যুন্তু মাস নাম্বার হয় যুন্তু ভ্যালু তো আমি লৈছো মাস নাম্বার সো তার কারণে আমি মাস নাম্বার এ জায়গা আমি কি লিখিম 2 লিখিম বাইন্ডিং এনার্জি পার নিউক্লিয়ন ইবি ভ্যালু এটো লিখিবা আৰু এটো মানে কি হয় এ মানে কি হয় যুন্তু নেকি মাস নাম্বার কিমান হয় 2 হয় সো এখানে আমি 2 লিখিছো ওকে মাইক অফ করা ইতিহাস কি হয় নিউমারিকেল নিউমারিকেল এটো করিব লাগিব ক্যালকুলেট দা মাস ডিফেক্ট এন্ড বাইন্ডিং এনার্জি এটো ক্লাসত করিব লাগিব তোমালোকে এতিয়া ক্যালকুলেট দা মাস ডিফেক্ট এন্ড বাইন্ডিং এনার্জি অফ দা ডিউট্রন ইফ ডিউট্রন এটা দিয়া আছে দ্য মাস অফ দা ডিউট্রন ইজ এম ডি ইকুয়াল টু 3.34359 × 10⁻²⁷ কেজি আর ইমান ইলেকট্রন ভল্ট ওকে এটো লিখা কোশ্চেনটো লিখা আগত মাস ডিফেক্ট আর বাইন্ডিং এনার্জি উলাব দিছে ডিউট্রনৰ মাস ডিফেক্ট অলরেডি দিয়া আছে এটা ইমান ঠিক আছে কেনে কেনে ওলাই চাও আমি মাস ডিফেক্ট এন্ড বাইন্ডিং এনার্জি